আসসালামু আলাইকুম সবাই, ওয়েলকাম টু মাই অ্যানাদার নিউ ব্লগ, মিনি ব্লগ। আজকের ব্লগটি হচ্ছে রিক্সা ব্লগ, কারণ আমি রিক্সায় করে আজকে ঘুরবো। অফিসে বসে বসে চিন্তা করলাম যে বিকেলবেলা কি করা যায়, যেহেতু অফিস শেষে সারাদিন অফিস শেষে বাসায় থাকতে হয়। তো চিন্তা করলাম যে একটা রিক্সা নিয়ে যাই, আজকে একটু রিক্সা ব্লগ করি, রিক্সায় ঘুরি, একা একা ঘুরি ও কাশফুল দেখি। সবাই দেখতে যাচ্ছে, সবাই ছবি তুলতেছে, কাপল ছবি। তো আমিও চিন্তা করলাম যে আমিও একটু যাই, রিক্সা নিয়ে ঘুরে আসি একা একা। তো আমিও গেলাম। তো চলুন আমার সাথে, আপনাদের কাশফুল দেখায় নিয়ে আসি। তো দেখলাম যে অনেক মানুষজন, তো আমি ভাবলাম যে একটু রিক্সা থেকে নেমে একটু কাশফুলের কাছে গিয়ে দেখি যে কী অবস্থা, কেমনে কি। তো আমি দেখলাম সবাই যে কাপল, কিন্তু আমি একা সিঙ্গেল ছিলাম ওইখানে। সবাই ঘুরতেছে যার যার মতন। দেখুন, কাশফুলের সাথে আকাশের ভিউটা অনেক সুন্দর ছিল আজকে। আকাশটা অনেক সুন্দর ছিল। আমি এর মধ্যে কয়েকটি কাশফুল হাতে নিয়ে আমি মানে আকাশের দিকে একটু ধরলাম, কিন্তু আকাশের লুকটা অনেক সুন্দর ছিল। আজকে মনোরম পরিবেশে ওখানে সবাই ফুটবল খেলতেছিল। দেখেন এইখানে একটা বাগান ছিল, বাগানটা। আর ওইখানে অনেক মানুষের রিক্সা গাড়ির জন্য ওই পাশটায় পুরা জ্যাম লেগে গিয়েছিল। দেখুন, কাশফুল অনেক বড় বড় হয়ে গিয়েছে, অনেক সাদা। আজকে যেহেতু একটু বৃষ্টি হয়েছে, সেজন্য হয়তো একটু অন্যরকম দেখাচ্ছে, কিন্তু দূর থেকে অনেক সুন্দর লাগতেছিল। মেঘলা আবহাওয়া ছিল, আকাশটা অনেক সুন্দর ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। তার মধ্যে কাশফুল, সব মিলিয়ে মোটামুটি ভালোই লাগতেছিল পরিবেশটা। মন খুশি করার মতন একটা অবস্থা, কারণ অফিস শেষ করে রিক্সা নিয়ে বের হয়ে গিয়েছি মনটা একটু ভালো করার জন্য। তো দেখে মন আসলেই ভালো হয়ে গেল। আকাশটা এত সুন্দর ছিল, সেই সাথে কাশফুলের সাদার সাথে মিশে গিয়েছিল একদম। এই পাশটায় অনেক মানুষজন, এইখানে সব ফুড কোর্ট, ফুচকা, তারপর মেলার মতন বসে এইখানে। ওই যে ওইখানে নৌকা ছিল, নাগরদোলা ছিল, ঘোড়া ছিল, অনেক কিছু ছিল এই পাশটায়। আর ওই পাশগুলাতে সব ছোট ছোট স্ট্রিট ফুড। আর এই সামনে একটা ঘোড়ার গাড়ি ছিল, এইখানে এই সামনের ঘোড়ার গাড়ি নিয়েও ঘোরা যায়। এই পাশে আইসক্রিম, স্ট্রিট ফুড। ও সামনে লেক ছিল, লেকে বোটিং করার ব্যবস্থা আছে। উপর দিয়ে আবার আকাশে উড়োজাহাজ আসতেছে একটা। আমরা ওই পাশে লেক দেখতে পাচ্ছেন, ওইখানে বোটিং সিস্টেম আছে।
কয়েকজন দেখলাম যে বোটিং করতেছে ওই পাশে। তো আমরা পুরাটা ঘুরেছি, মানে যতটুকু সম্ভব আমার। রিক্সাওয়ালা মামাকে বলেছি যে তোমার মতন করে তুমি ঘুরিয়ে দেখাও যে কিভাবে কিভাবে কই কই মানে ভালো কাশফুলের আছে, কই কই মানুষজন বেশি ঘোরাঘুরি করে। সেই হিসাবে আমি বলছি, মামা তার মতো নিয়ে গিয়েছে। ওই দেখেন ওইখানে বোটিং করতেছে অনেকজন, ওইখানে বোটিং করতেছে। দেখুন কাশফুলের সাথে আকাশের সৌন্দর্য মিশে গিয়েছে একবারে। সেই সাথে মেট্রো রেল, উপর দিয়ে মেট্রো রেল যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সব মিলিয়ে মনোরম একটা পরিবেশ। আজকে সব মিলিয়ে দিনটা অনেক ভালো গিয়েছে। আমরা যেহেতু কাশফুল দেখলাম সবাই যাচ্ছে কাপল নিয়ে, আমরা সিঙ্গেল বলে কি আমরা যাইতে পারবো না, সেজন্য আমরাও সিঙ্গেল হিসাবে আমরাও গিয়েছি, আমরাও ঘুরেছি, আমরাও দেখেছি যে কাশফুল। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।